তোরা শব্দ বলির পরে গাওয়া যাবে। লোকনাথ বাবা দাও আশীর্বাদ, তোমার স্মরণে মুক্তি সার। দুঃখ ভরা প্রাণে আলো দাও, হে করুণাময় লোকনাথ দাও। আজ জন্মাষ্টমীর পুণ্য প্রভাত, ঘরে ঘরে বাজে শঙ্খ ধ্বনির জ্যোতি। ভক্তের হৃদয়ে দোলে আনন্দে, লোকনাথ বাবা তুমি সবার সাথ। কৃষ্ণের নাম ধ্বনি বাজে চারিপাশে, লোকনাথের মন্দিরে শিখা ভাসে। নমস্কার, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। জন্মাষ্টমী একটি অত্যন্ত পূর্ণ তিথি, কারণ এই তিথিতেই পরমাত্মা ভগবান শ্রী শ্রী কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য এই পরমাত্মা পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং তার এই আবির্ভাবকে আমরা সেভাবেই ব্যাখ্যা করি। যদা যদা হি গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মাং সৃজামহং বিনাশানং দুষ্কৃতাম পরিত্রাণায় সাধুনাম। মানে সাধুদের রক্ষা করার জন্য এবং যারা দুষ্ট সেই আত্মাকে ধ্বংস করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই পুণ্য তিথিতে পৃথিবীতে এসেছিলেন। এবং এই তিথি কিন্তু আমাদের হিন্দুদের অন্যতম ধর্মগুরু যিনি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীরও জন্মতিথি। এবং যেই স্থানে আমি রয়েছি অম্বিকানগর, দক্ষিণ 24 পরগনার অম্বিকানগরে, যার খুব কাছেই রয়েছে লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান চাকলা গ্রাম। এবং এই যে পূর্ণ যে ভিটে বা এই পূর্ণ মাটিতে আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় মানুষ যিনি আজকে পশ্চিম বাংলার বলবো যে সবচেয়ে জনপ্রিয় জ্যোতিষ ব্যক্তিত্ব জ্যোতিষ গুরু জয়দেব শাস্ত্রী বিশেষ আয়োজন করেছেন। এই যে জন্মাষ্টমীর দিন আপনারা জানেন যে লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রত্যেকে কিন্তু চাকলা গ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে গিয়ে তারা লোকনাথ বাবার মাথায় জল ঢালেন এবং তাদের জন্য তিনি এখানে কিন্তু একটি জলছত্রের আয়োজন করেছেন। যেই জলছত্রে তাদের সেবার জন্য তিনি অনেক কিছু রেখেছেন। আসুন একটু বিস্তারিতভাবে এই জলছত্রের দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে জেনে নিই আজকে কি কি আয়োজন আছে। আমার সাথে যিনি দাঁড়িয়ে রয়েছেন, আমার মনে হয় তিনি আপনাদের অত্যন্ত পরিচিত, কারণ আমরা ধরে নিতে পারি জ্যোতিষ গুরু জয়দেব শাস্ত্রী তিনি যে এত কিছু করলেন আজকের মানুষের সেবার জন্য, তার যে এই সেবা কাণ্ডের পেছনে যার অন্যতম সাহায্যের হাত রয়েছে, মানে যিনি ভীষণভাবে এই সমস্ত কর্মের মধ্যে অংশগ্রহণ করেন এবং অত্যন্ত পরিশ্রম করেন, সঞ্জীব হালদার। নমস্কার। আজকে এই যে জলছত্রের আয়োজন হয়েছে, এখানে কি কি রয়েছে? আজকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও যে জলছত্র আয়োজন করা হয়েছে, যেটার মূল কর্ণধার হলেন শ্রী জয়দেব শাস্ত্রী মহাশয়। এটা বিগত 10 বছর ধরে আমাদের অনুষ্ঠানটা চলে আসছে। তো এখানে আমাদের যারা দর্শনার্থী, যারা এই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তাদের যে জল নিয়ে যায়, তো জল নিতে নিতে অনেক সময় তাদের ক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, প্লাস আমাদের কিছু ভোগের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে আমরা প্রত্যেক বছরই খিচুড়ি করি, আলুর দম থাকে, সঙ্গে আমাদের থাকে হচ্ছে ছোলা, বাতাসা, লজেস, ঠান্ডা পানীয় জল। এগুলো পুরোটাই আমাদের যোগগুরু শ্রী জয়দেব শাস্ত্রী মহাশয়ের তত্ত্বাবধানে এবং 51 কালীবাড়ির সহযোগিতায় আমরা প্রত্যেক বছরই করে আসছি।
একদম। এবং তাই বাবা লোকনাথ ব্রহ্মচারী একটি বাণীর কথা বলবো। তিনি বলেছিলেন যে যে ব্যক্তি সুরীত, মানে যার হৃদয় রয়েছে এবং যিনি অন্যের কল্যাণের জন্য আত্মনিবেদন করেন, তিনি হলেন প্রকৃত জ্ঞানী। জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী আমার মনে হয় তিনি অন্তর থেকে জ্ঞানী, এবং তার জ্ঞানের আলোকে আজকে এভাবে তিনি তার সেবার যে মনোবৃত্তি বা সেবার যে জগৎ সেটিকে কিন্তু তিনি ছড়িয়ে দিয়েছেন। একদম একদম, তাই না? উনি এটা বিগত বছর ধরে করছে। সঙ্গে আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানও স্যার করে থাকেন। যেমন আমাদের 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব হয়, সেটা মধ্যমগ্রাম আশ্রমে বিরাট আকারে হয়, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম থাকে। প্লাস আমাদের কৌশিকী অমাবস্যা করেন, ভাদ্র মাসের যে কৌশিকী অমাবস্যায় এসে গেছেন, এই কৌশিকী অমাবস্যায় আমাদের বিশাল যজ্ঞ থাকে, আমাদের মহালয়া অমাবস্যা থাকে। এবং আপনারা দেখছেন আজকে যেখানে উপস্থিত রয়েছি আমরা, এই চাকলা ধামের যে অনুষ্ঠান, সেটাও স্যার আমাদের মন প্রাণ দিয়ে, এবং উনি সমাজ সেবা কাজটা করতে খুব ভালোবাসে, অনেক লোকের সেবা করেন। উনি বৃদ্ধাশ্রম করেছেন, প্রত্যেক বছর ছাত্রদের জন্য উনি বিনামূল্যে বই, খাতা, পেন এগুলো অজস্র ছাত্রছাত্রীদের উনি দান করেন। এই যে ওনার যে মানে যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড আমি ওনার সঙ্গে যুক্ত হয়ে নিজেকে এত গর্ব মনে করি যে আমার উপরে যে বট গাছটা আছে, সেই বট গাছটা ছায় কত লোকের যে মানে সুযোগ সুবিধা এবং ভালো হচ্ছে, এটাই আমি খুব গর্বিত। তাই আজ আমি প্রথম এই ক্যামেরার সামনে আমি এলাম যে আমার গুরুদেব আজকে বিস্তারিত অঞ্চল জুড়ে যে সেবা করছে, আর আমাকে যা বলেন আমি সেটা করার চেষ্টা করি। তো এতে আমি খুব খুশি। আমার গুরুদেব আজকে একটা পর একটা আশ্রম করে যাচ্ছেন বা এত লোককে উনি সেবা করছেন, এতে আমি খুব খুশি। একদম। এবং জয়দেব শাস্ত্রী আয়োজন মানে সেটা বৃহৎ আকারে আয়োজন। আর দেখুন এই যে এখানে জলের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এখানে জলের ব্যবস্থা রয়েছে। ওখানে আমাদের আসুন আপনাদের দেখাচ্ছি। আমাদের বাচ্চাদের জন্য একটু লজেসেরও ব্যবস্থা করেছেন মহারাজ, যে যেতে যেতে অনেকটা ক্লান্ত হয়ে যায় মানুষ, সেক্ষেত্রে তাকে একটু জল বা একটু সেবা করা, সেবাই তো মানুষের শ্রেষ্ঠ ধর্ম। একদম। তো আরো মহারাজ আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে আসবেন, উনি 51 কালীবাড়িতে আছেন। আমাদের এখানে রয়েছে গুড় রয়েছে, মিশ্রি রয়েছে। চাকলা ধামের পথে আজ আলো জ্বলে দিগন্তে, লোকনাথ বাবার নামে ভক্তি বাজে অন্তরে। শ্রীকৃষ্ণের জন্ম রাতি প্রেমে ভাসে ধরণী, বাবার আশীর্বাদ মেলে সুখ শান্তি অবারি। জয় জয় লোকনাথ বাবা, চাকলা ধামের আলো, জন্মাষ্টমীর উৎসবে দূর হলো সব কালো। কৃষ্ণ নামের জপে জপে মন ভরে শান্তি, বাবার দয়ায় চলে আজ প্রেম ভক্তি কান্তি। পথে পথে দুলছে আলো, প্রদীপ জলে দ্বারে, ঢাক কীর্তন বাজছে সাথে ভক্তের ভরা দ্বারে। কৃষ্ণ লীলা গোপাল নাম গান বাজে প্রতিক্ষণ, লোকনাথের দয়ায় মেলে মুক্তি ভরা জীবন। জয় জয় লোকনাথ বাবা, চাকলা ধামের আলো, জন্মাষ্টমীর উৎসবে দূর হলো সব কালো। কৃষ্ণ নামের জপে জপে মন ভরে শান্তি, বাবার দয়ায় জ্বলে আজ প্রেম ভক্তি কান্তি। নদীর ধারে ভাসে গীতি, ফুলের মালা হাতে, ভক্তের দলে উল্লাস মিলে বাজে বাঁশি রাতে। চাকলা ধামের মাটিতে আজ আনন্দে উৎসব, কৃষ্ণ লোকনাথ নামে ভরে প্রতিক্ষণ হৃদয় রবে। ভক্তের কান্না হাসি মিলায়, বাবার চরণ ধুলায়
অমৃত বাণী শোনায় তিনি কৃষ্ণ ভক্তির ছায়ায়। কৃষ্ণ নামের জপে জপে মন ভরে শান্তি, বাবার দয়ায় জলে আজ প্রেম ভক্তি কান্তি। জন্মাষ্টমীর পুণ্য দিনে আলো নামে প্রাণে লোকনাথের দয়া ছড়ায় সুখ শান্তির গানে। জয় জয় লোকনাথ বাবা, চাকলা ধামের আলো, ভক্তের প্রাণে জেগে ওঠে দুঃখের সব জ্বালা। কৃষ্ণ লোকনাথ তুই নামে জীবন ভরে যায়, জন্মাষ্টমীর পুণ্য রাতে আনন্দ ছড়ায় ছায়। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। গোকুলে কৃষ্ণের জন্ম আজ, চকলা ধামে ভক্তি পার্বণ সাজ। লোকনাথ বাবা আশীর্বাদ দেন, দুঃখ দারিদ্র কাটুক আজি যেন। অগ্নি পরীক্ষায় যিনি ভক্ত বাঁচান, সাগর তুফানেও রক্ষা করেন প্রাণ। তুমি করুণার সাগর দয়াময় গুরু, তোমার পদতলে শান্তি খুঁজে নেয় মন। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। গোকুলে কৃষ্ণের জন্ম আজ, চকলা ধামে ভক্তি পার্বণ সাজ। লোকনাথ বাবা আশীর্বাদ দেন, দুঃখ দারিদ্র কাটুক আজি যেন। অগ্নি পরীক্ষায় যিনি ভক্ত বাঁচান, সাগর তুফানেও রক্ষা করেন প্রাণ। তুমি করুণার সাগর দয়াময় গুরু, তোমার পদতলে শান্তি খুঁজে নেয় মন। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। শিশু কৃষ্ণ আর বাবা লোকনাথ দুই আলো এক স্রোত এক পথ, ভক্তির প্রদীপ জ্বালাও অন্তরে, অন্ধকার কাটুক আসুক আনন্দ ঘরে। চকলা ধামের মেলা জমেছে আজ, ঢাক ঢোল বাজে কীর্তনের সুর সাজ। ভক্তের চোখে আনন্দাশ্রু ভরে, লোকনাথ বাবার কৃপা সব ঘরে ঘরে। বাবা লোকনাথ তুমি করো রক্ষা, ভক্তের প্রাণে তুমি আছো চিরদিন। জন্মাষ্টমীর এই শুভক্ষণে তোমার নামে উঠুক ভক্তির গীতি। বাবা লোকনাথ চিরন্তন আলো, ভক্তের প্রাণে দাও শান্তির আলো। জন্মাষ্টমীর এই উৎসবে তোমার নামেই হোক সকলের প্রভাত।
পদযাত্রা মানে বাবার ধামে যাচ্ছে যারা, যেই পুণ্যার্থীরা বাবার উদ্দেশ্যে এই রাস্তা দিয়ে যাচ্ছেন, সেখানে আমরা দেখেছি অনেকে পায়ে হেঁটে গেছেন, অনেকে টোটো করে গেছেন, কেউ কেউ ট্রাকে গেছেন, কেউ সাইকেলে গেছেন, কিন্তু আপনাকে দেখছি একটা স্কুটি করে যাচ্ছেন। মানে এই পুরো রাস্তাটাই কি আপনি স্কুটি করে যাচ্ছেন? পুরো রাস্তাটাই স্কুটি করেই যাব, হ্যাঁ, আবার স্কুটি করেই আসবো বাবার নাম করে। কোথা থেকে আসছেন? আমি আসছি ব্যারাকপুর থেকে। ব্যারাকপুর থেকে। মানে আপনারা তিনজন মহিলা মিলে যাচ্ছেন। এই যে এতটা রাস্তা আসলেন, কোনো এই ব্যাপারে মানে নিরাপত্তা কতটা আছে আপনার মনে হয়? নিরাপত্তা বলতে নিরাপত্তার সেরকম তো এখনকার যা পরিস্থিতি, সেটা নিরাপত্তা সেরকম নিয়ে নেই, ঠিক আছে। তাও মোটামুটি বাবার নাম করে যাচ্ছি। বাবাই সাহস? হ্যাঁ, বাবাই, একদম বাবা আছে, সেটুকুনি ভরসা নিয়ে যাচ্ছি আর কি। আর এই যে বাবার মাথায় জল ঢেলে বা এতে যে মনস্কামনা, মানে কি এটা থেকে কি হয় আপনার? বাবার একটা নাম করলে মনে হয় যে একটা শান্তি পাওয়া যায়, জল ঢাললে একটা শান্তি পাওয়া যায়, আর মনস্কামনা একদম পূর্ণ হয়, যেটা মানবদেব প্রণাম ইয়ে করি সেটা পূর্ণ হয়। ঠিক আছে। সেবাই পরম ধর্ম, এ কথা আমরা বারে বারে শুনেছি। দেখুন আজকে এই যে পুণ্যার্থীদের যে সেবা করা হচ্ছে, এই যে আমাদের জলছত্র তৈরি হয়েছে, এবং এখানে জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী শুধুমাত্র নয়, তার সমগ্র পরিবার কিন্তু এই সেবা কর্মের মধ্যে আজকে যুক্ত হয়েছে। যেমন এখন এই যে দুজন রয়েছে, এরা কিন্তু ওনার বোন হন, তাই তো? একটু নামটা বলো। আমার নাম হচ্ছে আলো মণ্ডল, আমি দাদার বড় বোন। আচ্ছা, ওকে আমি ল্যাপেটটা দিই। আমি হচ্ছে শম্পা দাস, আর আমি দাদার ছোট বোন। এই যে সমগ্র মা আছে, দাদা আছে, সবার এটা পুরোপুরি আমরা দাদার কাছ থেকেই পেয়েছি। দাদা যেহেতু এইসব করে আমরা দেখে এসেছি ছোটবেলা থেকে, তো সেই হিসাবে আমাদের মধ্যেও চলে এসেছে ওই জিনিসটা। আমার দাদার সহযোগিতায় আমরা এইসব করি, আর খুব ভালো লাগে আমাদের, মানে খুব শান্তি পাই। আর দাদা তো আমাদের সম্পূর্ণ পরিবারকে নিয়ে এটা করে, আরও লোক রয়েছে, বন্ধু বান্ধব সবাই রয়েছে, ওদের নিয়েই সবাই মিলে করি, ভালো লাগে। এই যে আমাদের ঈশ্বর সেবা বা ভক্তি বলে থাকে, এখানে করে দিই ব্যাপারে কি ধারণা? মানে ঈশ্বরকে সেবা করলে আপনারা যতটা আনন্দ পান, মানুষকে সেটাই আপনাদের আজকে শক্তি বা ভক্তি আসে। হ্যাঁ, অবশ্যই। আর সবথেকে বড় কথা হচ্ছে দাদা যে জিনিসটা শিখিয়েছে, ছোটবেলা থেকেই আমরা বুঝেছি যে মানুষকে সেবা করাটা খুবই দরকার, আর নিজের শান্তি পাওয়াটাও আছে ইয়ে থেকে বেশ করে এই জিনিসটা। আমরা ঈশ্বরকেও যেরকম সেবা করি, ভক্তি করি, আর সেরকম মানুষজনকেও ভক্তি করি, সেবা করি, যত্ন করি, আর এটা করতে সত্যি খুব ভালো লাগে। এটাই মানে ভালো লাগে। আর এই যে আমরা তো এটা সারা রাত করবো, আর মানে কালকে কত বছর ধরে করছি? হ্যাঁ, আমরা এটা মোটামুটি করছি 8-9 বছর করছি এটা। এবার বিভিন্ন জায়গায় করছি এটা, যেরকম কার্তিকপুর টাকি রোডে আছে, আর আমরা চৌমাথা করেছি, তারপরে এয়ারপোর্ট 1 নম্বরে করেছি, অনেক জায়গায় করেছি। আর আমাদের একান্ন কালীবাড়িতে তো হয়ই এটা, মানে খুব ভালো লাগে আমাদের। নমস্কার। রঘুনাথ বাবার নাম ধরি, চাপলা ধামে জপ করি, আলোয় ভরে যায় মন, ভক্তি সুরে জাগে জীবন। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও, তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পায়। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও, তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও, তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও।
চাতলা ধামে আজ জন্মাষ্টমী রাত, ঘন্টা শঙ্খে বাজে ভক্তির প্রভাব। শত সহস্র মানুষ আসিছে পথে, লোকনাথ বাবা নাম সুরে গাথে। তোমার চরণে যে নিবেদন রাখে, দুঃখ কষ্ট সব দূরে সরে যায়। তুমি তো সবার প্রাণের তরুণী, তুমি আশার আলো ভক্তের ঠাই। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। বাবা তুমি আছো অমৃতের ধারা, তুমি মুক্তির দিশারি। ভক্তের শিরে করুণা বসে, তুমি চিরন্তন তারি। জন্মাষ্টমী উৎসবে আজ কৃষ্ণ নামের সুরে ভক্তিরাজ। লোকনাথের নাম সাথে গাথা, আনন্দে ভরে প্রতিটি কথা। ও বাবা তোমার ছাড়া পথ খুঁজি না, ও বাবা তুমি আলো তুমি প্রাণ। ভক্তি সাগরে দাও আশ্রয়, চিরকাল থাকো আমাদের প্রাণ। লোকনাথ বাবা তুমি আমাদের প্রাণ, তোমার আশ্রয় মেলে শান্তি মহান। চাতলা ধামে বাজে ভক্তির গান, চিরকাল গাইব তোমার নাম। ও লোকনাথ বাবা তুমি আমাদের প্রাণ, তোমার আশ্রয় মেলে শান্তি মহান। চাতলা ধামে বাজে ভক্তির গান, চিরকাল গাইব তোমার নাম। লোকনাথ বাবার নাম ধরি, চাতলা ধামে জপ করি। আলোয় ভরে যায় মন, ভক্তি সুরে জাগে জীবন। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। চাতলা ধামে আজ জন্মাষ্টমী রাত, ঘন্টা শঙ্খে বাজে ভক্তির প্রভাব। শত সহস্র মানুষ আসিছে পথে, লোকনাথ বাবা নাম সুরে গাথে। তোমার চরণে যে নিবেদন রাখে, দুঃখ কষ্ট সব দূরে সরে যায়। তুমি তো সবার প্রাণের তরুণী, তুমি আশার আলো ভক্তের ঠাই। ও লোকনাথ বাবা ডাক শুনো, ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। ও লোকনাথ বাবা ডাক শুনো,
ভক্তের হৃদয়ে আলো দাও। তোমার কৃপায় মুছে যায় সব দুঃখ, তোমার ছায়ায় শান্তি পাও। বাবা তুমি আছো অমৃতের ধারা, তুমি মুক্তির দিশারি। ভক্তের শিরে করুণা বসে, তুমি চিরন্তন তারি। জন্মাষ্টমী উৎসবে আজ কৃষ্ণ নামের সুরে ভক্তিরাজ। লোকনাথের নাম সাথে গাথা, আনন্দে ভরে প্রতিটি কথা। ও বাবা তোমার ছাড়া পথ খুঁজি না। ও বাবা তুমি আলো তুমি প্রাণ, ভক্তি সাগরে দাও আশ্রয়, চিরকাল থাকো আমাদের প্রাণ। লোকনাথ বাবা তুমি আমাদের প্রাণ, তোমার আশ্রয় মেলে শান্তি মহান। চাকলা ধামে বাজে ভক্তির গান, চিরকাল গাইব তোমার নাম। ও লোকনাথ বাবা তুমি আমাদের প্রাণ, তোমার আশ্রয় মেলে শান্তি মহান। চাকলা ধামে বাজে ভক্তির গান, চিরকাল গাইব তোমার নাম। কৃষ্ণের জন্মোৎসবের হৃদয় ভরে প্রেমের রসে, হে বাবা আমি কোন সীমানা, মুছে দেয় হরেন্দ্র ক্লেশা। নয়নে অশ্রু হৃদয়ে আশা, বাবা শোনেন ভক্তের প্রেমের রসে। লোকনাথ লোকে তুমি দাতা, অন্ধকার তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই, নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই। লোকনাথ লোকে তুমি দাতা, অন্ধকার তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই, নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই। চাকরা ধামের পথে পথে ভক্ত জন চলে প্রেমের রথে, ঢাক ঢোল শঙ্খ বাজে আলোয় ঘরে সাজের সাজে। লোকনাথ লোকে তুমি দাতা, অন্ধকার তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই, নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই। হাত তুলে বলেন বাবা দয়াময়, ভক্ত মাঝে পালো সত্যময়। সত্যের পথে চলো হে মন, মুছে যাবে পাপের বন্ধন। লোকনাথ লোকে তুমি দাতা, অন্ধকার তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই, নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই। লোকনাথের নাম জপ সবাই, সুখ শান্তি মিলবে তাই। কৃষ্ণ জন্মোৎসবে পুণ্যক্ষণে, ভক্তি জাগে প্রতিটি প্রাণে। সবাই সুখ শান্তি মিলবে তাই। কৃষ্ণ জন্মোৎসবে পুণ্যক্ষণে, ভক্তি জাগে প্রতিটি প্রাণে।
সারাঙ্গে ভজন কীর্তন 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 লোকনাথেরও নাম জপ মনরে চাকলা ধামে আলো জ্বলে ঘরে শ্রীকৃষ্ণ জন্মোৎসবের রাতে ভক্ত হৃদয় ভরে প্রেম সে ও বাবার কৃপা নাই সীমা দুঃখ ঘুচায় মিটায় মহাক্লেশ নয়নে অশ্রু হৃদয়ে আশা বাবা শোনে ভক্তের সব শেষ নাথ লোকের ত্রাতা অন্ধকারে তুমি আলোর দাতা কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই লোকনাথের লোকের দাতা অন্ধকারে তুমি আলোর দাতা কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে তাই চাকলা ধামে পথে পথে ভক্তজন চলে প্রেমের রথে ঢাক ঢোল শঙ্খ বাজে আলোয় ভরে সাঁঝের সাজে হাত তুলে বলেন বাবা দয়াময় ভক্ত বাঁচে পায় সত্যময় সত্যের পথে চল হে মন মুছে যাবে পাপের বন্ধন লোকনাথের নাম জপ সবাই সুখ শান্তি মিলবে তাই কৃষ্ণ জন্মোৎসবের পুণ্যক্ষণে ভক্তি জাগে প্রতিটি প্রাণে লোকনাথের নাম জপ সবাই সুখ শান্তি মিলবে তাই কৃষ্ণ জন্মোৎসবের পুণ্যক্ষণে ভক্তি জাগে প্রতিটি প্রাণে লোকনাথের লোকের ত্রাতা অন্ধকারে তুমি আলোর দাতা কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায় ভক্ত প্রাণ ভরে তাই লোকনাথের লোকের ত্রাতা অন্ধকার তুমি আলোর দাতা কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায় ভক্ত প্রাণ ভরে তাই লোকনাথেরও নাম জপ মনরে চাকলা ধামে আলো জ্বলে ঘরে ঢাক ঢোল শঙ্খ বাজে আলোয় ভরে সাজে সাজে হাত তুলে বলেন বাবা দয়াময় ভক্ত বাঁচে পায় সত্যময় সত্যের পথে চল হে মন লোকনাথের নাম জপ মনরে ওরে চাকলা ধামে আলো জ্বলে ঘরে শ্রীকৃষ্ণ জন্মোৎসবের রাতে ভক্ত হৃদয় ভরে প্রেমের রসে ও হে বাবার কৃপা নেই কোন সীমানা দুঃখ মুছে দেন হরেন মহকেশা নয়নে অশ্রু হৃদয়ে আশা বাবা শোনেন ভক্তের সব ভাষা লোক
লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত গান ভরে গায়। লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত গান ভরে গায়। পথে পথে ভক্ত চঞ্চলে প্রেমে রাখে, ঢাকঢোল শঙ্খ বাজে আলোয় ভরে সাজে সাজে। লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে গায়। লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত প্রাণ ভরে গায়। সত্যের পথে চলো হে মন, লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত গান ভরে গায়। লোকনাথ লোকে তুমি ত্রাতা, অন্ধকারে তুমি আলোর দাতা। কৃষ্ণ জন্মোৎসবে মিলল সবাই নাচে গায়ে ভক্ত গান ভরে গায়। লোকনাথের নাম জপ সবাই সুখ শান্তি